ইন্টারনেটের সকল আপডেট পাওয়ার জন্য ইন্টারনেট বাংলা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দাও সকল আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন। হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনার যে ট্রাইপড ভিডিওটা যেটা নিয়ে করতেছি সেটা হচ্ছে ট্রাইপড। আমার যে ট্রাইপডটা দেখতেছেন এটা একদম ভেঙে গেছে। এটা কোনোভাবে আপনার ট্রাইপড কিনবেন না, এটা একদম নর্মাল ট্রাইপড, ঠিক আছে? এটা পুরোপুরি ভেঙে গেছে সবগুলো। এই যে আমাদের ইয়াগুলো দিছে, মোটর যেগুলো দিছে এগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। আপনি এগুলো এটা কিনবেন না টোটালে। তো আমি এখন একটা ট্রাইপড কিনছি, ট্রাইপডটা আমি আপনাদেরকে আনবক্সিং করছি। সেটা এটা অলরেডি আমি এটা আনবক্সিং করতেছি ভিডিওটা। তো এটা আপনি কি পাচ্ছেন, এটা ট্রাইপডটার নাম হচ্ছে ডিজিপোড। আর ডিজিপোড TR172, এটার মডেল নাম্বার। আপনারা যদি নিতে চান নিতে পারেন, আমি জানি আপনার ব্যবহার। তো এটাতে কি দেওয়া হয় যে আমি আপনাদেরকে বিস্তারিত জানি। এটা মূলত দেওয়া হয় এখানে ব্যাগ ফ্রি, ঠিক আছে? ইউনিট ব্যাগ আপনি যেখানে কোনো জায়গায় গেলে ক্যারি করতে পারবেন, এই ব্যাগটা ফ্রি দেয়। সেটা হচ্ছে এই ব্যাগটা সবসময় ফ্রি দেয়। এটা আপনি এটাতে নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। দ্বিতীয়ত হলো যায় আমাদের এটার হাইট কতটুকু, এটা হাইট হয়ে দেয় 5.6 মানে এটা 5.6 উচ্চতা এটার মূলত এটার। আর এটাতে আপনারা অনেকগুলো মোড পাচ্ছেন যেগুলো মনে আপনাদের প্রয়োজনীয়। এটাতে আপনারা দুইটাই পাবেন, যেরকম দুইটা মোড গার্ড পাবেন, যে এই খারাপ হলে আপনি খুলতে হয় যে মোড গার্ডগুলো থাকে। এটা এখানে থাকে স্টাইলার হ্যান্ডেল, মানে আপনার যে সাইকেল যে হ্যান্ডেল দেওয়া হয় ওরকম একটা হ্যান্ডেল দেওয়া হয়। যাই হোক, বাদ দেন, আমি এতগুলো জানার দরকার নেই। আমি এটা খাড়া করে ভিডিও করতে পারলে ওগুলোতে এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এটা ট্রাইপড নিলে আপনাদের কী উপকার। তো ডিজিপোড এই ট্রাইপডটা কিনছি, আর এটা মডেল হচ্ছে TR472। এটার হাইট হচ্ছে 5.6, ঠিক আছে? এটা হাইট। আর এটার তো আরও অনেক কিছু আছে, তো আমরা এগুলো দেখার কোনো দরকার না, আমরা মেন জিনিসটাই দেখব। তো চলুন আমরা এটা খুলি। এটা খুলতে হবে, আর আনবক্সিং করা শুরু। এটাতে ভিতরে প্যাকেট করা থাকে, ঠিক আছে? আমি এটা এখন বার করি আপনার সামনে। তো এটার ট্রাইপডের এটা সেই কিছু নেই, শুধু এটা বাক্সটা আছে, এখানে কিচ্ছু নেই। যাই হোক, এটাতে কিচ্ছু নাই, একদম খালি। এটা আমাদের লাগবে, কারণ এটা আমাদের দরকার নেই, শুধু আমার ট্রাইপড। তো ট্রাইপডটা একটু ইয়ে হয়ে গেছে। এটা একটা ব্যাগ দিছে, দেখেন এই ব্যাগটা আপনি ক্যারি করতে পারবেন। দেন কত হলো যে এখানে একটা চেন আছে, আমি চেনটা এখন খুলবো। এই যে আমাদের মূল ট্রাইপড। এর আগে আমি একবার খুলছি, খোলার পরে আমি ট্রাইপডটা দেখার পরে আপনার কাছে আনবক্সিং করতেছি। এই ছিল যে ট্রাইপড, একটি কাঠ, এই যে TR472। তারপর এখানে দেখেন 170 CM, ঠিক আছে? TR ট্রাইপড মেড ইন চায়না। যাই হোক, এটার পিছনে আরও অনেক কিছু আছে, এগুলো আমার কোনো কিছু দরকার নেই, চায়না মানা বাদ। এই ছিল ব্যাগ, এটা আমার দরকার হবে, তো এটা আমি রাখবো। দেন আমি ট্রাইপডটা দেখি। এই সেই ট্রাইপড, এই ট্রাইপড। এখানে পিছনে ট্রাইপডের ওর যে কোম্পানির নাম এটা লেখা আছে, কোম্পানি দিয়ে। দেন এই ট্রাইপড, দেন এটা হচ্ছে যে এদিক দিয়ে আপনার হ্যান্ডেলটা আছে, ঘুরানো যায়। দেন যদি আপনি এটাকে টাইট করতে চান, টাইট হয়ে যাবে, টাইট হয়ে গেছে। আপনি যদি উপর নিচ করতে চান, ধরেন আপনি এরকম উপর নিচে করতে চান, তাহলে এটাকে লুজ দিতে হবে। এটাকে যদি আমি টাইট করে দিই এখন, তাহলে দেখতেছেন এই দেখছেন আর লড়াছাড়া করতেছে না। তো আমি লুজ করলে লড়াছাড়া করবে। তো এটার ভালো দিকে যে মোবাইলের দিকে আমি দেখাচ্ছি। এটা যে আপনি যদি লাইকি ভিডিও, টিকটক ভিডিও বানাতে চান, তাহলে এটাতে করতে একটা মাউন্ট কিনতে হবে। এটার জন্য একটা মাউন্ট কিনতে হবে। এটা কিনে তাহলে আগে এটাকে কি উপর দিতে হবে এভাবে, ঠিক আছে? এটাতে কোনো মাউন্ট দেওয়া হয়নি। দেন এটা শেষ। এরপর আপনি যদি চান এটাকে আরও বড় করতে পারেন। এটা দুইটা আছে, শুধু দুইটা মাউন্ট আছে, শুধু দুইটা মাউন্ট দিয়ে আপনি বড় ছোটো করতে পারবেন। দেন এখানে একটা আছে হ্যান্ডেল। হ্যাঁ, ভালো কথা। এটা আপনি টাইট করে দিয়ে লুজ করে দিতে পারেন।
ঠিক আছে, এটা আপনি লুজ করে দেবেন, টাইট করে দিতে পারেন। যদি করেন তো আপনার ভালো, আপনার যদি ভালো লাগে করবেন, না হলে নেই। আর মেন কথা হচ্ছে এটা ফোকাস, ঠিক আছে। এটা আমি যে এখানে এখন ঘুরাই, তাহলে দেখেন এটা অনেক বড় হচ্ছে, এই বড় হচ্ছে। এভাবে মূলত এটার ইয়া, এবং এটা আরো ভালো দিক হলো যে আমি দেখতেছি, তো আমি আশা করি যে এই ট্রাইপডটা খুবই ভালো, যারা মানে কম দামে, তো যারা কম দামের ভিতরে মনে হয় ট্রাইপড কিনতে চান 1500 টাকার ভিতরে, 1200 টাকার ভিতরে এই ট্রাইপডটা পেয়ে যাবেন। খুবই ভালো, ট্রাইপডটা নিতে পারেন, এটাতে আপনার অনেক কিছু উপকার হবে। পুরো ভিডিওটা দেখুন, এটা যদি ভালো লাগে আপনারা কিনতে পারেন। লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, যদি চান। এটাতে আমার কোনো ফায়দা নেই, আপনি আমার যদি আমার ফায়দা আছে তাহলে ভুল কথা। যদি চান আপনারা কিনতে পারেন দারাজ থেকে, অথবা যে কোনো ওয়েবসাইট থেকে কিনতে পারেন, অফলাইন থেকে কিনতে পারেন। তো এই ছিল মূলত ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। ততক্ষণ খোদা হাফেজ।